চলুন খুব সহজে বানাই সুস্বাদু চিকেন টাকোস। দ্রুত, টেস্টি আর পারফেক্ট স্ন্যাক। প্রথমে চিকেন কিউব করে নিন। এতে দিন লবণ, গোলমরিচ, পাপরিকা, রসুন বাটা ও লেবুর রস। ভালোভাবে মিশিয়ে নিন। প্যানে অল্প তেল গরম করে মেরিনেট করা চিকেন কিউব মাঝারি আঁচে ভেজে নিন যতক্ষণ না নরম ও হালকা ব্রাউন হয়। টর্টিলার মধ্যে দিন ভাজি করা চিকেন কিউব, লেটুস, টমেটো কুচি, পেঁয়াজ ও বেস্ট চিলি সস। ভাজ করে গরম গরম পরিবেশন করুন ধোয়া ওঠা চিকেন টাকোস। এক কামড়েই মজা।